কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছে সেই কাঙ্ক্ষিত জয়ের দিকে আমরা দেখতে পাচ্ছি দর্শক। সেই উল্লাপাড়া থানা সোনতলাতে আজকে আমরা দেখতে পাচ্ছি সেই সেমিফাইনাল। আজকে সেমিফাইনালের দ্বিতীয়তম টান আমরা দেখতে পাচ্ছি সেই করমালী এক্সপ্রেস এবং দেবভোগ নৌকাটি, দুই নৌকা হাড্ডাহাড্ডি চলছে, লড়াই একসাথে আসছে আমরা দেখতে পাচ্ছি দর্শক। দেখা যাক কি হয়, আজ দেখা যাক কার ভাগ্যে বিজয়ের মালা অপেক্ষা করছে এবং কে পরাজয়ের মালা। দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিওটির সাথে থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি দর্শক দুইটি নৌকায় একসাথে আসতেছে আমরা দেখতে পাচ্ছি। করমালী এক্সপ্রেস এবং দেবভোগ দুটি নৌকা কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি সেই করমালী এক্সপ্রেস এবং দেবভোগ এক তালে চলছে দুটি নৌকা আমরা দেখতে পাচ্ছি দর্শক। দুইটি নৌকা কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছে তাদের সেই বিজয়ের লক্ষ্যে। আজকে সেমিফাইনাল বাস আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আমরা দেখতে পাচ্ছি দুইটি নৌকা একসাথে চলছে, দেখা যাক কি হয় লাস্ট অব্দি, কে জয় লাভ করে এবং কে পরাজয় লাভ করে। দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি সাথে থাকতে হবে দর্শক। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেই করমালী এক্সপ্রেস দুর্দান্ত গতিতে একটু এগিয়ে গেল আমরা দেখতে পাচ্ছি। সেই দেবভোগ থেকে একটু এগিয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি দর্শক। এক গোলে এগিয়ে গেল আমরা দেখতে পাচ্ছি সেই করমালী এক্সপ্রেস দেবভোগ নৌকাটি থেকে এক নৌকা এগিয়ে গেল। দেখা যাক কি হয় লাস্ট অব্দি। সুন্দর একটি টান দেখতে পাচ্ছি আমরা দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে যে দুটি নৌকার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এক পাশে আছে সেই দেবভোগ এক্সপ্রেস এবং এক পাশে আছে সেই করমালী এক্সপ্রেস। সো দর্শক আমরা দেখতে পাচ্ছি সেই করমালী এক্সপ্রেস এবং দেবভোগ দুইটি চলছে হাড্ডাহাড্ডি লড়াই, বাঘের সিংহে লড়াই চলছে আমরা দেখতে পাচ্ছি দর্শক। দেখা যাক কি হয়, দুইটি নৌকার মধ্যে বাঘ সিংহে লড়াই চলতেছে আমরা দেখতে পাচ্ছি। সেই বাঘের সিংহে লড়াই, দেখা যাক কে যেতে কে হারে। আর কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো এক তালে চলছে দুটি নৌকা, সেই দেবভোগ এবং করমালী এক্সপ্রেস। আমরা দেখতে পাচ্ছি দর্শক করমালী একটু এগিয়ে আছে সেই দেবভোগ থেকে। এইটি হয়তো শ্রেষ্ঠ বাস হতে যাচ্ছে, কারণ এমন ভাস আমরা এখন অব্দি দেখতে পাইনি। আজকে আমরা দেখতে পাচ্ছি সেই করমালী এক্সপ্রেস এবং দেবভোগ একসাথে দুটি নৌকা চলছে আমরা দেখতে পাচ্ছি। সেই করমালী এক্সপ্রেস এবং দেবভোগ উল্লাপাড়া সোনতলাতে আজকে সেমিফাইনালে দ্বিতীয়তম টান আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক কি হয়, আর কিছুক্ষণের মধ্যে আমরা রেজাল্ট পেয়ে যাবো। কে জয়লাভ করলো কে পরাজয় লাভ করে সেটি আমরা দেখতে পাবো আর কিছুক্ষণের মধ্যেই দর্শক। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দর্শক ও পাশে আছে সেই দেবভোগ এবং এই পাশে সেই করমালী এক্সপ্রেস দুর্দান্ত গতিতে চলছে তাদের সেই জয়ের লক্ষ্যে আজকে সেমিফাইনাল বাজে আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক কে আগে যায়। যে করমালী আমরা দেখতে পেয়েছিলাম একটু এগিয়ে আছে, দেখা যাক এখন কি হয়। দুটি নৌকায় একসাথে চলছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। সেই সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা সোনতলাতে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে করমালী একটু এগিয়ে চলছে। দেখা যাক দর্শক কি হয়। আজকে সেমিফাইনালে দ্বিতীয়তম টান আমরা দেখতে পাচ্ছি সেই দেবভোগ এক্সপ্রেস এবং করমালী এক্সপ্রেস। আমরা দুটি নৌকায় দেখতে পাচ্ছি দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছে তাদের সেই। তো দেখা যাক কি হয়, আর কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো কে জয়লাভ করে এবং কে পরাজয় লাভ করে। সো আমরা দেখতে পাচ্ছি করমালী আগে বোটে তুলে ফেলেছে, আমরা দেখতে পেলাম এই মুহূর্তে করমালী আগে বোটে তুলে ফেলেছে এবং দেবভোগ একটু পরে বোটে তুলেছে। এখন ডিসিশন দেওয়ার পালা, কি হলো দেখা যাক। আমরা হয়তো দেখতে পাবো করমালী কি জয় দিবে, কারণ করমালী একটু আগে তুলে ফেলেছে বটে সেই দেবভোগ থেকে। দেখা যাক কি হয়। গ্রামে গ্রামে পশ্চিম
ওই পাড়ায় আদানগর সাইডে ওই পাড়াটায়। আর ওই যে নগরে গেল ওটাই মসজিদের কাছে তোলা ছিল তো আর এই আর যেখানে আদানগর মাঠ হয় না হ্যাঁ হ্যাঁ